সমুদ্রকে তুতুল ভয় করে প্রকাণ্ড ঢেউগুলো যখন কলকল করে এগিয়ে আসে তুতুল তখন চোখ বন্ধ করে ফেলে ওর মনে হয় ঢেউগুলো বুঝি ওকে এক ঝটকায় প্রথমে তীরের বালিতে আছড়ে ফেলবে তারপর ওকে নিয়ে লোফালুফি খেলবে আর শেষমেশ ইয়া বড় হাঁ করে ওকে গিলেই নেবে কি গর্জনটাই না করে সমুদ্রটা কানে তালা লেগে যায় তুতুলের কেন এত রাগী সমুদ্র তুতুলের ভালো লাগে না সমুদ্র এক ফোটাও নয় কিন্তু ওর কপালটাই খারাপ ওর বাবা মা না যেন কি অদ্ভুত সমুদ্র দেখার জন্য ওরা একেবারে পাগল ছোট্ট একটা ছুটি পেলেই হলো অমনি দুজনে মিলে গুজুর গুজুর করে প্ল্যান করে ফেলবে সমুদ্রের কাছে একটু ঘুরে আসার জন্য আসলে টুটুলদের বাড়ি থেকে ঘন্টাখানেক ড্রাইভ করলেই তো মারিনা বিচে পৌঁছে যাওয়া যায় তুতুলকে ওরা ভুলিয়ে ভালিয়ে ঠিক নিয়ে যাবে ওর কোনো কথাই কানে তোলে না ওরা হেসে উড়িয়ে দেয় ও সব বোকাপুনি বলে দূর বোকা আমরা দুজনে তো তোর সাথে থাকবো ভয় কিসের আমাদের কাছ থেকে তোকে কেড়ে নেবে এমন সাধ্য আছে সমুদ্রের তাছাড়া সমুদ্রটা তো আসলে খুব একা তাই সবার সাথে ভাব করার জন্যই ও কেবল ছুটে ছুটে আসে আর গান গেয়ে গেয়ে সব ভাইকে ডাকা করে কিন্তু ওসব বানানো কথায় তুতুল মোটেই ভুলছে না বাবা সে সমুদ্রকে ভালো বাসবে না বাসবে না বাসবে না ব্যাস সমুদ্রকে ভালো না লাগলে কি হবে তার তীরে চিকচিকে বালি ঘেঁটে ঘেঁটে ঝিনুক করতে তুতুলের কি যে ভালো লাগে কোনোটা দেখতে জাপানি হাত পাখা উঁচিওয়ার মতো কোনোটা বাজনদারের শিঙার মতো কোনোটা আবার বুনো শুয়োরের বাঁকানো দাঁতের মতো কত না বাহার তাদের রঙের কেউ হলদেটে কেউ ধূসর গোলাপি অথবা বেগুনি রঙের মামা যেন সাত রঙের তুলে আলতো করে বুলিয়ে দিয়েছেন ওদের গায়ে একদিন তো সে একটা এত বড় শাঁখ পেয়ে গেল অনেকটা নাশপাতির মতো দেখতে বাইরেটা বাদামি রঙের আর ভেতরটা কেমন হালকা কমলাটে বাবাকে দেখাতেই বাবা বলল এটা একটু অন্য জাতের ঝিনুক কানের বাইরে ঠেকা দেখবি সমুদ্রের গর্জন শুনতে পাবি কানের ভিতরেই দেখ তাই বুঝি হয় কখনো ওই প্রচন্ড না ভারী দুষ্টু তুতুলকে ছোট পেয়ে খালি বোকা বানাতে চায় কিন্তু সেগুড়ে বালি তুতুল ভুলবেই না এসব আষাঢ় গল্পে সে মাথা নেড়ে বলল মোটেই না এরকম হয়ই না কখনো বাবা হো হো করে হাসতে হাসতে তুতুলের মাথার চুলে ইলিবিলি কেটে বসার ঘর থেকে বেরিয়ে যায় তুতুল অপেক্ষা করে বাবার পায়ের শব্দ একেবারে মিলিয়ে যেতেই এদিক ওদিকে একটু দেখে নেয় না কেউ নেই আশেপাশে তারপর আস্তে আস্তে শঙ্খটাকে নিয়ে নিজের কানে চেপে ধরে ভালো করে শোনবার চেষ্টা করে কি আশ্চর্য সত্যি তো ওর কানে সমুদ্রের সেই শব্দটাই আসছে বটে কিন্তু এটা অনেক শান্ত আর মিষ্টি তুতুলের মোটেই ভয় করছে না এক একফট্টাও না তুতুল শাঁখটাকে ওর বেডরুমে নিয়ে আসে ওর পড়ার টেবিলের পাশে যে দুটো চেয়ার আছে তার একটাকে নিজের বিছানার পাশে টেনে এনে শাঁকটাকে সেটার উপর রাখে সমুদ্রের জন্য ওর কিন্তু খুব এখন কষ্ট হচ্ছে অত বড় সমুদ্রটা পারে কি কখনো ওইটুকু শঙ্খের মধ্যে এঁটে যেতে ও দমটা বোধহয় একেবারে বন্ধ হয়ে আসছে সেই উচ্ছ্বল সমুদ্রটার নিশ্চয়ই এখন আর একটু আনন্দ হচ্ছে না ওর খেলার প্রকাণ্ড জায়গাটাই যে হারিয়ে গেছে তুতুলের ছোট্ট বুকটার মধ্যে বেজায় দুঃখ হচ্ছে জন্য ও বিছানায় উঠে বসে তাকায়। আর চোখে শাঁখটার দিকেই তাকায় ছেড়েই দিই না কেন সমুদ্রটাকে ওই একটুখানি সময়ের জন্য তো ও তো আর এই এত বড়টি নয় আর ওর আওয়াজও তো বেশ মিহি ওকে তো বেশ বন্ধুর মতোই লাগছে ছেড়ে দিলে কি বার ক্ষতি হবে সাত পাঁচ ভাবতে ভাবতে তুতুলা আস্তে করে হাতের তালুতে তুলে নেয় শঙ্খটাকে সেটার গায়ে নরম হাত বুলিয়ে ফিসফিসিয়ে বলে বেরিয়ে এসো বলে আমি তোমায় একটুও ব্যথা দেবো না সত্যি বলছি নিজের বুকে হাত রেখে প্রমিস করে তুতুল তারপর অনেকক্ষণ ধরে অপেক্ষা করে তুতুল কিছুই হলো না তারপর হঠাৎ একটা দীর্ঘ হিস হিস শব্দ শুনে সে ঠিক যেন একটা চাবুক বাতাসকে কেটে কেটে দিচ্ছে চমকে এদিক ওদিক টাকায় তুতুল আর তারপরই ওর চোখ গোল গোল হয়ে যায় ও দেখে সমুদ্রটা শঙ্খে খোলস ছেড়ে গা মোচরানি দিতে দিতে টুক করে বেরিয়ে এলো প্রথমে তুতুলের পায়ের আঙুলের চারপাশে জড়িয়ে জড়িয়ে একটু ঘুরে বেড়ালো তারপর ওর পুরো পায়ের পাতা তুত সাদা ফুরফুরে ফেনায় ভরিয়ে দিল তুতুলের এত সুশুরি লাগছে যে ও উহ হু করে অল্প হেসে উঠলো সমুদ্রটা তারপর ওর বিছানার গায়ে আলতো করে ধাক্কা দিতে লাগলো খাটটা এখন একটু একটু করে দুলছে মিষ্টি সেই দুলুনিটা সঙ্গে সঙ্গে সমুদ্রের জলের ছড়ায় আস্তে আস্তে ভিজে যাচ্ছে তুতুল ওর কিন্তু খারাপ লাগছে না মোটেই একটুও না এক ফোঁটাও না অত উঁচু থেকে খেলাটা জমে কখনো বিছানা ছেড়ে তাই এবার মেঝেতে নেমে আসে তুতুল জলের মধ্যে ধেবড়ে শোয়া হয়ে পা দিয়ে লাথি মেরে মেরে জল ছড়াতে ছিটকাতে থাকে সে চারপাশে তারপর খেলনার বাক্সে চড়ে টিঙা ভাসায় সে শীত সাঁতার দিয়ে জলেই তারপর ভেসে থাকে অনেকক্ষণ আর শেষমেশ গোটা কয়েক ডিগবাজি খেয়ে নাই জলেতে এক দুই তিন ও লাল টাকবোট হলুদ কাঠের হাঁস নীল ডোরা কাটা সি প্লেন ও সব খেলনাগুলো যেন এখন এক অদৃশ্য নাগরদোলায় চড়েছে চারপাশের জলের রাশির মধ্যে তারা থেকে থেকে ডুবছে আর ভেসে ভেসে উঠছে মুঠো করে করে দু হাতে সমুদ্রের ফেনা ভরছে তুতুল আর সেই বুদ রাশি তার হাতের ফাঁকে সেই উধাও হয়ে যাচ্ছে কি যে মজা ও হাসতে লাগলো প্রথমে চুপি চুপি তারপর একদম খিলখিল করে তাই শুনে পাশের ঘর থেকে ওর বাবা মা জিজ্ঞাসা করে কী রে তুই কি করছিস তুতুল ঠিক তখন ঢেউয়ের মধ্যে একটা ঝাঁপ দিচ্ছিল তুতুল জল থেকে মাথা তুলে ফুসফুসে নোনা বাতাস ভরে নেয় তারপর চেঁচিয়ে বলে মা বাবা আমার বেডরুমে একটা সমুদ্র এসে গেছে আমি ওর ঢেউয়ে ঝাঁপাচ্ছি আমি ভিজে যাচ্ছি তুতুলের বাবা মা একে অপরের দিকে তাকায় বাবা বলে ওর ঘরে সমুদ্র সে আবার কি। তুতুলের মা ঠোঁট উল্টে বলে কে জানে কিছুই বুঝছি না মাথা মুন্ডু চলো তো দেখে আসি মেয়েটা যে কি হেয়ালি শুরু করেছে ওরা দুজনে টুটুলের বেডরুমের দরজাটা ফাঁক করে ভেতরে একটু উঁকি দেয় দেখে চারপাশে তার সব খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে সাতার কাটছে তুতুল কিন্তু কোথায় কী সমুদ্র না কোনো সমুদ্র তো নেই সেখানে এ তুতুল কী সব বলছিস স্বপ্ন দেখছিলি না কি স্বপ্ন মানে তরাক করে মেঝে থেকে উঠে বসলো তুতুল জামা প্যান্ট চুল হাত পা সব ছুঁয়ে ছুঁয়ে দেখলো না সব তো খটখটে শুকনো কোথায় গেল ওর সমুদ্রটা তাহলে বাবা মায়ের দিকে অপ্রস্তুত চোখে তাকিয়েও বলে একটু আগেই তো এখানে সমুদ্রটা ছিল ওই শাঁখের খোলাটার মধ্যে থাকেও তোমাদের দেখতে পেয়ে নিশ্চয়ই এখন সেখানেই ফিরে গেছে ও আমার বন্ধু খুব নরম তরম আর মিষ্টি বন্ধু আমার তুতুলের বাবা মা নির্বাক শুধু পরস্পরের মুখ চাওয়া চাই করে ওরা তারপর বাবা বলল এটা তো সত্যিকারের সমুদ্র নয় শুধুমাত্র একটা শব্দ পাবি যখন তুই এটাকে কানের বিপরীতে চেপে রাখবি ওর মা যোগ করল হ্যাঁ তাই তো তুতুলের কান না পায় বড়রা কেন এরকম অদ্ভুত হয় সোজা জিনিসটা কেন কিছুতেই বুঝতে চায় না ওরা কিন্তু ও তো নিশ্চিত জানে যে তার সবার ঘরে সমুদ্রটা ছিল চারদিকে সে অসহায়ের মতো তাকায় তুতুল তারপরে ও নজরে আসে ও চেয়ারের নিচে ছোট বালির স্তূপটার দিকে সেটার দিকে আঙুল দেখিয়ে উত্তেজনায় চিৎকার করে ওঠে সে বাবা দেখো মা দেখো দেখো সমুদ্রের যদি নাই ছিল তো ওই বালি এলো কোথা থেকে ওর বাবা মা এবার বেশ অবাক হয়ে তাকিয়ে থাকে সেদিকে সত্যিই তো কি হলো ঘটনাটা কিছুই আর উত্তর দিতে পারে না ওরা বিজয়ের হাসিতে উদ্ভাসিতে এখন তুতুলের মুখ সে বলে চলে আমি এই বালিটা একটা বয়ামে ভরে রেখে দেব সব সময়ের জন্য আমার বন্ধুর চিহ্ন যে ওটা তাহলে কালকে আমরা সকলে মিলে সমুদ্র সৈকতে যাবো বাবা জিজ্ঞাসা করলো তুতুলকে তাহলে স্বাদ মিটিয়ে সাগরে সাতার কাটতে পারবি তুই বাবার কথা শুনেই তুতুল কিন্তু এবার হৈ হৈ করে নেচে উঠে বলল হ্যাঁ হ্যাঁ খুব মজা হবে পরদিন বাবা মা ওঠার আগেই সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সাঁতারের পোশাক স্নরকেল কিকবোর্ড বালতি কোদাল সব গুছিয়ে তুতুল একেবারে তৈরি সমুদ্র যেন ওকে ডাকছে তার কাছে যেতে তস হইছে না ওর বাবা মা তুতুল যখন সমুদ্রের তীরে এলো ওই সুনীল সুগভীর জলরাশিকে দেখে তুতুল কিন্তু এবার আর একটুও ভয় পেল না হোক না বিশাল ও তো তুতুলের বন্ধু বন্ধুকে কি কেউ ভয় পায় তোমরাই বলো